আজকে ভোরের অন্ধকারে কায়াকিং করতে নেমে পড়লাম আমরা। সে এক অদ্ভুত সুন্দর অভিজ্ঞতা। ছোট্ট ছোট্ট ডিঙি নৌকার মধ্যে নিজেদের দাঁড় টেনে চালাতে হচ্ছে। সাঁতার না জানলেও ভয়ের তেমন কিছু নেই। কায়াকিং করতে দুজনে মিলিয়ে প্রায় 5,000 টাকা লেগেছিল। দূষণমুক্ত আকাশে শত কোটি নক্ষত্রমণ্ডলী দেখা যাচ্ছিল। মুগ্ধ হয়ে আমরা দেখছিলাম। আস্তে আস্তে ভোরের আলো ফুটল। আমাদের গাইড কোরাল রিফসগুলোর কাছে নিয়ে গেল। কি সুন্দর দেখতে রিফগুলো, যেন সমুদ্রের মধ্যে ফুল ফুটে রয়েছে। তার মধ্যে রং বেরঙের মাছ খেলে বেড়াচ্ছে, রং বেরঙের কোরাল, আর তার মধ্যে তার চেয়েও বেশি রঙিন সব মাছেরা। ঠিক যেন ফাইন্ডিং নেমোতে মাছেদের স্কুল যাওয়া মনে পড়ছিল। এরপর আমরা চলে গেলাম এলিফ্যান্ট বিচে আরও ওয়াটার স্পোর্ট করার জন্য। যেহেতু কোরাল রিফগুলো আর ওই মাছগুলো আমাদের মনে অনেকটা জায়গা করে নিয়েছিল, তাই আমরা প্রথমেই গিয়ে স্নরকেলিং বুক করলাম। 1200 টাকা করে পার হেড লেগেছিল। এরপর একটা হেলমেট পরানো হলো, যেটার মধ্যে ম্যাগনিফাইং গ্লাস রয়েছে। আমাদের নেগেটিভ পাওয়ার থাকা সত্ত্বেও, যার ফলে আমরা পরিষ্কার জলের তলাটা দেখতে পাচ্ছিলাম। একটা হাতে গাইডের ধরানো টিউব আর অন্য হাতটায় একে অপরকে ধরে আমরা চললাম জল সফরে। সাঁতার না জানা থাকলেও স্নরকেলিং করা যায়। আরে এগোবো কি, এত মিষ্টি মিষ্টি মাছগুলো আমাদের সাথে যেন গল্প করতে লেগেছে। ক্যামেরাম্যানের আনা মাছেদের খাবার আমি হাতে নিয়ে নিয়েছিলাম, আর তারপর তারা হাতে খুপে খুপে খাবার খাচ্ছে। সত্যি আহা, কি অনুভব করিলাম। কত রকমারি কোরালস রয়েছে, পিঙ্ক কোরাল, ডান্সিং কোরাল, আরও কত নাম। আমাদের গাইড শোনালো একটা নীল তরল পড়ে থাকতে দেখালো, সেখানে নাকি মুক্ত জন্মায়। এত রকমের কোরালস আর রকমারি মাছ দেখে আমরা ভুলেই গেছিলাম আমাদের বয়স কত। আমরা ওই দেখ নেমোফিশ, তো আবার কখনো ডিসকভারিতে দেখা সেই মাছটা মনে আছে, ওই দেখেছিলাম বলে আনন্দে আত্মহারা হয়ে উঠছিলাম। এত সুন্দর সব কোরাল রিফস, আর মাছেদের আমাদের কাছে আসা, এতটা কাছ থেকে অনুভব করা সত্যি ভোলা যাবে না কখনো। এরকম আরও অনেক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। কখনো কোথাও সমুদ্রে গেলে স্নরকেলিংটা অবশ্যই চেষ্টা করার। যদিও ফিরতে ইচ্ছেই করছিল না, তবু ফিরতে হলো সময়ের সাথে সাথে। পাড়ের কাছে ছোট ছোট ঢেউ নিয়ে খেলতে লাগলাম অনেকক্ষণ, আর রোদ মাখতে লাগলাম। তারপর এলিফ্যান্ট বিচ থেকে আমরা বিদায় নিলাম। সে অপরূপ দৃশ্য, চারপাশে জলের ছিটা লাগছে, কখনো স্নান করে এসে ভিজতে আর ইচ্ছে করছিল না একদম। আজকের অভিজ্ঞতাটা কোনোদিন হয়তো ভুলবো না। আমাদের হানিমুন পর্বের অন্যতম সেরা অভিজ্ঞতা এটাই, এই দিনটাই। চলো, আবার দেখা হবে কালকে।